বিসমিল্লাহির রহমানির রাহিম। ঢাকা কলেজ কর্তৃক নির্দেশিত অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি ফারিয়া সুলতানা ঢাকা কলেজে প্রাণীবিদ্যা বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আশা করছি তোমরা সকলেই শারীরিক এবং মানসিকভাবে সুস্থ এবং নিরাপদ অবস্থায় জীবনযাপন করছো, স্বাস্থ্য রক্ষার নিয়মাবিধি মেনে ঘরে অবস্থান করছো এবং নিতান্ত প্রয়োজন ছাড়া ঘরের বাইরে নিশ্চয়ই তোমরা বের হচ্ছ না। তোমরা দেশের সবচেয়ে সচেতন নাগরিক বলে আমার বিশ্বাস, এবং আমি জানি যে তোমরা এই ব্যাপারে অনেক সচেতন। বিশেষ করে তোমাদের সাথে তোমাদের বয়োজ্যেষ্ঠগণ এবং তোমাদের অনুজ যে ভাই বোনেরা, ছোট প্রতিবেশী, এদের সবার কিন্তু তোমাদের খেয়াল রাখা বিশেষ দায়িত্ব রয়েছে। তো তোমরা যদি নিজেরা সাবধানতা অবলম্বন করে চলো, তাহলে অন্যরাও তোমাদেরকে দেখে উৎসাহিত হবে এবং সেভাবেই চলার চেষ্টা করবে। তো যা হোক, তোমরা নিশ্চয়ই জানো যে ইতিমধ্যেই বেশ কিছুদিন ধরে এই যে কোভিড-19 ভাইরাসটি, এটি কিন্তু আবার বেশ মাথাচাড়া দিয়ে উঠেছে। তো আশা করছি তোমরা এই ব্যাপারে যথেষ্ট সচেতন থাকবে এবং মানে আগের চেয়েও খুব ভালোভাবে এবং মানে সচেতনতার সাথে কিন্তু তোমরা এটি মোকাবেলা করার চেষ্টা করবে, সুস্থ থাকার চেষ্টা করবে। কেমন? তো যাই হোক, আমার আজকের এই যে ক্লাসটি, এটি অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের জন্য নির্ধারিত, আমরা আগেই বলেছি। তো আজকের এই ক্লাসে আমরা বেশ কয়েকটি ক্লাস ধরেই কিন্তু বার্ডস পড়ছিলাম, এবং আজকের ক্লাসেও আমরা সেটিরই ধারাবাহিকতায় যে আমাদের একটা বিশেষ বার্ডসের যে ইন্টারনাল মরফোলজির একটি অংশ, ওটি হচ্ছে বার্ডসের, আমরা কবুতর নিয়ে পড়ছিলাম। কবুতরের ইন্টারনাল মরফোলজির একটি বিশেষ অংশ, সেটি হচ্ছে কি যে কবুতরের শ্বসনতন্ত্র নিয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো আশা করছি তোমরা আমার সাথে থাকবে এবং ছবি এঁকে খাতা কলম নিয়ে তোমরা বসে যাও। থ্যাংক ইউ। তো চলো আমরা একটু বোর্ডের দিকে দৃষ্টিপাত করি। তো আমাদের আজকের টপিকস হচ্ছে কবুতরের শ্বসনতন্ত্র বা রেসপিরেটরি সিস্টেম অফ পিজিয়ন। কবুতরের শ্বসনতন্ত্র জানতে গেলে প্রথমেই আমাদের শ্বসন কাকে বলে এবং শ্বসনতন্ত্র কাকে বলে, এই দুইটি বিষয়ের উপরে পরিষ্কারভাবে ধারণা থাকা দরকার। তাহলে শ্বসন কি? শ্বসন হচ্ছে একটি বিশেষ ধরনের প্রক্রিয়া যার মাধ্যমে কি হয়, খাদ্যস্থিত যে স্থিতিশক্তি থাকে সেটি অক্সিজেনের সহায়তায় গতিশক্তিতে রূপান্তরিত হয় এবং কি তৈরি করে, কার্বন ডাইঅক্সাইড এবং এটিপি তৈরি করে। বুঝতে পেরেছ? তাহলে শ্বসনের ফলে খাদ্যস্থিত স্থিতিশক্তি অক্সিজেন দ্বারা জারিত হয়ে গতিশক্তিতে পরিণত হয় এবং কার্বন ডাইঅক্সাইডও তার সাথে সাথে উৎপন্ন হয়। এই প্রক্রিয়াটার নামই হচ্ছে শ্বসন। আর শ্বসনতন্ত্র কি? যখন শ্বসনে যে অঙ্গগুলি জীবদেহের ব্যবহৃত হয় বা অংশগ্রহণ করে, অর্থাৎ যে তন্ত্রের মাধ্যমে শ্বসন কার্যাবলী সম্পাদিত বা সম্পন্ন হয়ে থাকে, তাকে বলা হয় শ্বসনতন্ত্র। বুঝতে পেরেছ নিশ্চয়ই? তো আমরা জানি যে পিজিয়ন বা কবুতর হচ্ছে কি একটি ফ্লাইং বার্ড বা উড়ুক্কু পাখি, অর্থাৎ কবুতর তো মানে উড়ার জন্য কবুতর অভিযোজিত। কেমন? তো সেই কারণে উঠতে গেলে কবুতরের জন্য প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, এবং এই শক্তি অর্জনের জন্য কিন্তু এরা প্রচুর পরিমাণে খাদ্য গ্রহণ করে থাকে। এবং এই খাদ্য গ্রহণ কি হয়, এই খাদ্য গ্রহণের ফলে তাদের যে পরিপাক হয় খাদ্য, সেই পরিপাকৃত খাদ্যটি দ্রুত বিশ্লিষ্ট হয়ে শক্তি উৎপাদনের জন্য এদের শ্বসনতন্ত্র অনেকাংশেই কিন্তু অভিযোজিত হয়ে থাকে। এবং ফুসফুসের কার্যক্ষমতা ও বৃদ্ধির জন্য এদের বিশেষ ধরনের কিছু অ্যাসেসরি অর্গান থাকে, যেগুলোকে আমরা বায়ুথলি বলি। আমরা নিশ্চয়ই এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব আজকের ক্লাসেই, ঠিক আছে? তো কবুতরের যে শ্বসনতন্ত্র আমরা দেখতে পাচ্ছি খুব ইম্পর্টেন্ট কবুতরের জন্য, যেহেতু কবুতর উড়ুক্কু পাখি এবং উড়ার জন্য এই পাখিটির প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়। তো আসো আমরা দেখি যে একটি কবুতরের যে শ্বসনতন্ত্র রয়েছে, সেই শ্বসনতন্ত্রের গঠন কীরূপ বা এই শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশগুলি কি কি। কেমন?
যে শ্বসনতন্ত্রের বিভিন্ন অংশগুলির মধ্যে অনেক কিছুই রয়েছে, যেমন বহির্নাসারন্ধ্র, অন্তনাসারন্ধ্র, গ্লটিস, ট্রাকিয়া বা শ্বাসনালী, সাইরিংস, ব্রঙ্কাস, তারপরে রয়েছে তোমার ফুসফুস বা লাং, তারপরে রয়েছে বলেছিলাম যে কিছু অ্যাসেসরি অর্গান, এয়ার স্যাক্স বা বায়ুথলি। ঠিক আছে, তো এখানে আমরা কিন্তু একটি ছবি এঁকেছি এবং আমাদের এই কবুতরের শ্বসনতন্ত্র পড়তে গেলে এই শ্বসনতন্ত্রের যে বিভিন্ন অংশগুলি আমরা নাম বললাম, এগুলির অবস্থান, তাদের গঠন অর্থাৎ কী কী অংশ নিয়ে গঠিত এবং তাদের কাজ বিষয়ে আমাদের বিস্তারিত জানতে হবে। আচ্ছা, তবে তাহলে আসো আমরা এদের বিভিন্ন অংশগুলি নিয়ে একটু আলোচনা করে নিই। যে প্রথমে আমরা কি বলছি, এটা বহির্নাসারন্ধ্র বা এটাকে ইংরেজিতে কি বলে, বহির মানে হচ্ছে এক্সটার্নাল, তাই না? এক্সটার্নাল নারিস বলতে পারো তোমরা। ঠিক আছে, তো এটা কোথায় অবস্থান করছে ফার্স্টে জেনে নেই। কবুতরের কোন জায়গায় অবস্থান করছে? কবুতরের উপরের ঠোঁটের গোড়ায় কিন্তু একজোড়া বহির্নাসারন্ধ্র বিদ্যমান। তোমরা যদি কবুতর দেখে থাকো তাহলে তোমরা হাতে নিয়ে দেখার চেষ্টা করবে যে তার সেখানে একজোড়া ছিদ্রের মতো অংশ রয়েছে। সেটা কোথায়? ঠোঁটের ঠিক গোড়ার দিকে। এবং এই দুটি বহির্নাসারন্ধ্র কী করে, দুটি সিঁড়ি নামক স্ফীত একটা সংবেদী ঢাকনা দিয়ে কিন্তু আবৃত অবস্থায় দেখা যায় বহির্নাসারন্ধ্রগুলি। এবং সেদিক দিয়ে কী হয়, বাইরের বাতাস বা বাতাসের অক্সিজেন তার শরীরে প্রবেশ করে। কেমন? তো এদের কাজ কি? মেইন কাজ হচ্ছে যে এই বাতাস বহির্নাসারন্ধ্র পথে অন্তনাসারন্ধ্রে প্রবেশ করে। তো এবার আসি অন্তনাসারন্ধ্র, নাম্বার 2, অন্তনাসারন্ধ্র। এটির অবস্থান কোথায়? এটির অবস্থান হচ্ছে, এটাকে ইংরেজিতে কি বলছে? ইন্টারনাল নারিস। কেমন? ওটাকে বলা হচ্ছে এক্সটার্নাল নারিস এবং অন্তনাসারন্ধ্রকে বলা হচ্ছে ইন্টারনাল নারিস। তো যাই হোক, এই অন্তনাসারন্ধ্রের অবস্থানটাকে আমরা জেনে নিই। এটি হচ্ছে কবুতরের যে মুখের যে গলবিলের অংশ রয়েছে তার ছাদে একটি একক ছিদ্র অবস্থান করে এবং এই ছিদ্রটাকেই বলা হয় অন্তনাসারন্ধ্র। তাহলে এর কাজ কি? এই ছিদ্র দিয়ে বা অন্তনাসারন্ধ্র পথে ওই যে বাতাসটি বহির্নাসারন্ধ্র পথে প্রবেশ করেছিল সেই বাতাসই বা অক্সিজেনই কী হয়, অন্তনাসারন্ধ্র পথে গলবিলের ভিতরে প্রবেশ করে থাকে। ঠিক আছে, এটা হচ্ছে অন্তনাসারন্ধ্রের কাজ। তাহলে বহির্নাসারন্ধ্র থেকে বাতাস অন্তনাসারন্ধ্রে এবং অন্তনাসারন্ধ্র থেকে সেটি চলে যায় কোথায়? গলবিলে চলে যায়। আচ্ছা, এবার আসি আমরা গ্লটিস। গ্লটিসকে বাংলায় কিন্তু কি বলা যায়? শ্বাসছিদ্র নামেও বাংলায় বলে, শ্বাসছিদ্র। হ্যাঁ, তাহলে যে ছিদ্রপথে গলবিলটা কি হয় শ্বাসনালীর সাথে যোগাযোগ রক্ষা করে সেটি কিন্তু গ্লটিস। খুব ইম্পর্ট্যান্ট একটি অংশ। ঠিক আছে, গলবিল শ্বাসনালীর সাথে যোগাযোগ রক্ষাকারী যে ছিদ্রটি সেটিকে বলা হচ্ছে গ্লটিস বা শ্বাসছিদ্র। এটি কোথায় অবস্থান করে? এটা হচ্ছে মুখ গহ্বরের মেঝেতে কবুতরের যে জিহ্বা থাকে সেই জিহ্বার ঠিক গোড়ার দিকে এটি অবস্থান করে থাকে, এই গ্লটিস। এটার কাজ কি? এটার কাজ লেখো যে গলবিল থেকে বাতাস গ্লটিস দিয়ে শ্বাসনালী বা পরবর্তী যেটা অংশ ট্রাকিয়াতে প্রবেশ করে। বুঝতে পেরেছ? তাহলে গ্লটিসে অন্তনাসারন্ধ্রের পরের অংশ, যার ফলে বাতাসটা কী করে? ট্রাকিয়াতে প্রবেশ করে। ট্রাকিয়া হচ্ছে অরিজিনালি হচ্ছে তার এবার আসল জায়গা শ্বাসনালী বা ট্রাকিয়া। এখানে যখন গ্লটিস থেকে শুরু করে এটি কোথায় অবস্থান করে? গ্লটিসের ঠিক পরবর্তী অংশ থেকে স্টার্ট করে বা শুরু করে একদম বিস্তৃত লম্বা নলের মতো যে অংশটি, এই যে দেখো, এটাকে বলা হয় ট্রাকিয়া। এবং ট্রাকিয়ার কিছু মাসেলের মতো অংশ রয়েছে এবং এই ট্রাকিয়া কী করে? নলের মতো অংশ। এবং এটা মূলত গ্রাসনালীর ঠিক অঙ্কীয় দিকে বা সামনের দিকে অবস্থান করে এবং তরুণাস্থি নির্মিত এই যে এই গ্লটাসটি তরুণাস্থি নির্মিত কতগুলি আংটির মতো গঠন দিয়ে মানে তৈরি, যা কী করে? এই শ্বাসনালীটাকে খুব দৃঢ় করে এবং বাতাসবিহীন অবস্থায় চুপসে যাওয়া থেকে রক্ষা করে। এটার কাজই কিন্তু এটার ভিতরে বাতাস প্রবেশ করা। তো যখন বাতাস থাকে না তখন কিন্তু এটা সহজে চুপসে যায় না। কেন? যে এটি একটা বিশেষ ধরনের তরুণাস্থি নির্মিত কতগুলি রিংয়ের মতো অংশ নিয়ে গঠিত। হ্যাঁ, তো এবার আসে এর কাজ কি? এটার কাজ হচ্ছে যে শ্বাসনালীর মধ্যে দিয়ে বাতাসটা কি করে? স্বরযন্ত্রে মানে স্বরযন্ত্র মানে যেখান থেকে সাউন্ড হয় কবুতরের, সেটার মধ্য দিয়ে ব্রঙ্কাসে প্রবেশ করে। এই যে ব্রঙ্কাস, ফুসফুসের অংশ ব্রঙ্কাস। ঠিক আছে, ব্রঙ্কাসে প্রবেশ করে। ব্রঙ্কাস মানে এই যে দুইটা যে ফুসফুসের সাথে সংযুক্ত দুইটি অংশ ব্রঙ্কাসে প্রবেশ করে।
কেমন? তো এবার আসি আমরা যে তার পরের অংশ সাইরিংস। ট্রাকিয়ার পরের অংশকে আমরা বলছি সাইরিংস। শ্বাসনালীর যে অংশটি দেহ এবং কোথায় এই যে গ্রীবা, যে ঘাড়ের মানে গলার দিকে যে অংশটা স্ফীত হয়ে একটা প্রকোষ্ঠের মতো অংশ সৃষ্টি করে তাকে বলা হয় সাইরিংস। এই যে এখানে সাইরিংসটা অবস্থান করে এবং এই সাইরিংস শেষ 3টি বা 4টি ট্রাকিয়াল রিং ও প্রতি ব্রঙ্কাসের যে ট্রাকিয়াল রিংগুলি রয়েছে, এই যে রিংগুলি রয়েছে, এগুলি কী হয় প্রশস্ত হয়ে বা একটু বিস্তৃত হয়ে কী হয়, এই সাইরিংসটা গঠিত হয়। সাইরিংস বা ষড়যন্ত্রের মিউকাস পর্দা কী করে, প্যাডের মতো একটা পুরো গঠন তৈরি করে এবং এর সাথে কিন্তু কয়েক প্রকার পেশি এবং কিছু পর্দাও কিন্তু থাকে, যারা কি করে যে সাইরিংসের মধ্যে একটা যে কমলাস্থির মতো একটা দন্ত বিদ্যমান থাকে, এই যে ছোট্ট একটা দন্তের মতো অংশ, এটাকে বলা হয় পেসুলাম এবং এটা ক্ষুদ্র মিউকাস পর্দাকে ভাঁজটাকে ধরে রাখে এবং যে একটা থাকে যে মেমব্রেইনা সেলিমিনারি একটা অংশ থাকে, এটাকে বলা হয় মেমব্রেইনা সেমিলুনারি। কেমন? বানানটা কিন্তু তোমরা ভুল করবে না, মেমব্রেইনা সেমিলুনারি। তা মেমব্রেইনা যে সেমিলুনারি রয়েছে, এটারই কিন্তু কম্পনের ফলে কী হয় জানো, শব্দ উৎপন্ন হয়। কবুতরের যে একটা ডাক থাকে, শব্দ তৈরি করে, সেটা কিন্তু এইটার কম্পনের ফলে তৈরি হয়ে থাকে, মেমব্রেনা সেমিলুনারি। কেমন? তা এটার হচ্ছে শব্দের পিচটা সাইরিংসের পেশির ক্রিয়া দ্বারা কিন্তু কি হয়, নিয়ন্ত্রিত হয়। কেমন? পিচ হচ্ছে যে শব্দ কতটা জোরে হতে পারে বা কতটা উচ্চ শব্দ হতে পারে, সেটা ডিপেন্ড করে। তো সাইরিংসের পেশি কী করে, মূলত একজোড়া ইন্ট্রান্সিক সাইরিংস পেশি এবং একজোড়া স্টারনট্রিকাল পেশির সমন্বয়ে গঠিত, অর্থাৎ 2 জোড়া পেশি সমন্বয়ে গঠিত। এক জোড়া পেশিকে বলছে তারা ইন্ট্রান্সিক সাইরিংস পেশি এবং আরেক জোড়া রয়েছে, সেটাকে বলা হচ্ছে স্টারনোট্রাকিয়াল পেশি। কেমন? এই 2টি ধরনের পেশি নিয়ে তৈরি হয় এবং এই পেশিগুলির কার্যকারিতায় সাইরিংসের অবস্থান কিন্তু একটু আংশিক পরিবর্তিত হতে পারে, একটু নড়াচড়া করতে পারে, পরিবর্তন হতে পারে। তো সাইরিংসের কাজ কি? মেইনলি সাইরিংসের কাজ কি হচ্ছে তাহলে? শব্দ উৎপাদনে সহায়তা করা। কেমন? যে কম্পনে যে শব্দটা উৎপন্ন হয়, সেটিকে সহায়তা করাই হচ্ছে সাইরিংসের প্রধান কাজ। তো এবার চলে আসি আমরা ব্রঙ্কাসে। কবুতরের যে শ্বাসনালী বা ট্রাকিয়া রয়েছে, সেটি ষড়যন্ত্রের পর হয়েই কিন্তু 2টি শাখায় বিভক্ত হয়ে যায়। দেখছো, 2টি শাখায় বিভক্ত হচ্ছে, এই একটি শাখা, এই একটি শাখা, এই 2টি শাখায় বিভক্ত হয়ে যায় এবং এদের প্রতিটাকে বলা হয় একটা ব্রঙ্কাস। এই শাখাগুলিকে আমরা কি বলতে পারি? ব্রঙ্কাস। কেমন? তাহলে এই যে এদের যে ব্রঙ্কাস, এগুলোকে আবার বাংলায় বলা হয় ক্রমশাখাও বলা হতে পারে, ক্রমশাখা। কেমন? এটার একটা পরবর্তী যে 2 ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এটাকে বলা হয় ক্রমশাখা। আর আসলে এটার ইংরেজি নাম হচ্ছে বা সায়েন্টিফিক বা জিওলজিক্যাল কোড হচ্ছে ব্রঙ্কাস। তো প্রতিটি ব্রঙ্কাসের প্রথম যে ট্রাকিয়াল রিং, সেটি কিন্তু সম্পূর্ণ এবং অস্থিময়। প্রথমটা জাস্ট ফার্স্ট ওয়ান, 2টারই ফার্স্ট ওয়ান, প্রথম দুটি হচ্ছে খুবই সম্পূর্ণ, একদম কমপ্লিটলি তৈরি হয়ে থাকে এবং অস্থিময়, কিন্তু বাকিগুলি কিন্তু একটু একটু অসম্পূর্ণ অবস্থায় থাকে। অন্যান্য যে পরবর্তী যে রিংগুলি থাকে, এগুলি একটু অসম্পূর্ণভাবে তৈরি। তা প্রতিটি ব্রঙ্কাস যে স্থান দিয়ে তোমার যে ফুসফুসে যে প্রবেশ করে, এই যে 2টি ফুসফুস আমরা দেখতে পাচ্ছি, এই 2টি ফুসফুসে যখন প্রবেশ করে, তখন প্রতিটি ব্রঙ্কাস ফুসফুসের একদম শেষ পর্যন্ত বিস্তার লাভ করে। যদি আমরা এখানে দেখতে পাচ্ছি না, কারণ ছবিতে এটা ভিতরে ঢুকে গেছে, তো এই কারণে এটি দেখা যাচ্ছে না, তবে এটি একদম শেষ পর্যন্ত ফুসফুসের বিস্তার লাভ করে থাকে। এবং আর হচ্ছে যে এইসব ব্রঙ্কাস ফুসফুসের মধ্যে পর্যায়ক্রমে বিভিন্নভাবে বিভক্ত হয়ে কতগুলি গৌণ শাখা তৈরি করে, তারপরে তৈরি করে জালকের মতো অংশ তৈরি করে, যেগুলোকে বলা হয় জুলজিক্যাল কোডে অ্যালভিওলাই, এবং বাংলায় যেগুলোকে বলে বায়ুকুঠুরি। এই যে দেখো গোল গোল কতগুলি রয়েছে, একে বলা হচ্ছে বায়ুকুঠুরি। তো এই যে বায়ুকুঠুরি রয়েছে, তারপরে এই বায়ুকুঠুরিকে ইংরেজিতে আমরা বলছি অ্যালভিওলাই, অর্থাৎ অ্যালভিওলাই নামে অনেকগুলি শাখায় বিভক্ত হয়। এবং এগুলি আবার, এই শাখাগুলি কি হয়, এই বায়ুকুঠুরিগুলি একদম কাদের সাথে সংস্পৃশিত? এরা হচ্ছে রক্তজালিকার ঘনিষ্ঠ সংস্পর্শে তারা থাকে, যার ফলে কী হয়, রক্ত থেকে ডিরেক্ট এরা রক্তের মধ্যে অক্সিজেনটাকে পাস করে দেয়। কেমন? আর হচ্ছে ব্রঙ্কাসের যে শাখা, সেটি কিন্তু শেষে অস্টিয়াম বা ছিদ্রপথে উদরীয় বায়ুথলিতে বিন্যস্ত। এখানে কতগুলি বায়ুথলি আমরা ছবি এঁকেছি, পরবর্তীতে আমরা এটা নিয়ে আলোচনা করছি। এটাকে আমরা শেষ করে নিই যে এখানে যে ব্রঙ্কাসের শাখা
মানে ব্রঙ্কাসের শাখার একদম শেষ অংশটা কোথায় গিয়ে উন্মুক্ত হচ্ছে? অস্ট্রিয়াম ছিদ্রপথে উদরীয় বায়ুথলিতে অবস্থান করছে। এই যে দেখো এখানে একটা উদরীয় বায়ুথলি আছে, এইটার শেষ প্রান্ত পর্যন্ত কিন্তু ব্রঙ্কাসের শাখার শেষ অংশ বিস্তৃত। তাহলে এই গেল আমাদের ট্রাকিয়ার পরের অংশ ব্রঙ্কাস। ব্রঙ্কাসের পরে যেটা আসল কি বলি আমরা সেটাকে লাং বা ফুসফুস। একজোড়া কিন্তু ফুসফুস থাকে কবুতরের, এবং ফুসফুসে হচ্ছে শ্বসনতন্ত্রের প্রধান অংশ। শ্বসনতন্ত্রের প্রধান অংশ কি? ফুসফুস। অর্থাৎ এই ফুসফুসই সংকোচন এবং প্রসারণের ফলে এর ভিতরে কি হয়? বায়ু প্রবেশ করে এবং বায়ু আবার পরবর্তীতে কাছে এসে গেলে বের হয়ে চলে যায় কার্বন ডাইঅক্সাইড হিসেবে। কেমন? তা ফুসফুস হচ্ছে প্রধান অংশ কিসের? শ্বসনতন্ত্র। শ্বসনতন্ত্রের প্রধান অংশ হচ্ছে ফুসফুস। আচ্ছা, তাহলে এবার আসি আমরা ফুসফুসের একটু বর্ণনা আমরা দেখি। ফুসফুস কেমন? তোমরা কি কোনো ফুসফুসের কখনো মানে সত্যিকারভাবে কোনো ফুসফুস দেখেছ? যখন গরু, ছাগল বা মুরগি, এদের কিন্তু ফুসফুসগুলো তোমরা ধরে দেখো, এগুলি খুব স্পঞ্জি টাইপের টিস্যু দ্বারা গঠিত, এবং এরা কী করে? বাতাস ধারণ করে থাকে ভিতরে, এবং শ্বসনে কিন্তু এগুলি মুখ্য ভূমিকা পালন করে এই দুইটি ফুসফুস। কেমন? তো একটি হচ্ছে কেমন যে দুইটি ফুসফুস দুই পাশে অবস্থান করে। ফুসফুসের আকার কেমন? এই কবুতরের ক্ষেত্রে ফুসফুসের আকার বেশ মানে ছোট আকৃতিরই এবং খুব স্পঞ্জি টাইপ, এবং হচ্ছে যে স্থিতিস্থাপক, আর হচ্ছে হালকা লাল বর্ণের। হ্যাঁ, একটু পিঙ্ক পিঙ্ক কালারও মনে হয় তাদেরকে, হালকা লাল বর্ণেরও বলা যেতে পারে। তা ফুসফুস যে রয়েছে দুইটি, সেই ফুসফুস দ্বয় বক্ষকশেরুকা এবং পশুকা। পশুকা মানে যে বুকের যে রিবগুলি রয়েছে সেটার মধ্যে কিন্তু আটকানো অবস্থায় থাকে, অর্থাৎ রিবগুলি কিন্তু এদেরকে আবরণভাবে এমনভাবে আবৃত করে রাখে যেন ফুসফুস কখনোই আঘাতপ্রাপ্ত না হয়। কেমন? তা ফুসফুসের যে অঙ্কীয় দিকে সামনের দিকে একটা পর্দা দিয়ে আবৃত থাকে, ওটার নাম হচ্ছে প্লিউরা। কেমন? ওটাকে বলে পালমোনারি অ্যাপোনিউরোসিস, সংক্ষেপে প্লুরাও বলা যেতে পারে, কিন্তু অরিজিনাল নেম হচ্ছে তাদের পালমোনারি অ্যাপোনিউরোসিস। কেমন? এই আবরণটার নাম। ফুসফুস একটা পর্দা দ্বারা আবৃত। হ্যাঁ, আর ফুসফুসের মধ্যে কি হয়? অসংখ্য কৈশিক জালিকা কিন্তু মানে ছড়ানো অবস্থায় থাকে চারপাশে। তা ফুসফুসের কাজ কি? যেহেতু ফুসফুস প্রধান অঙ্গ, তাহলে ফুসফুস হচ্ছে শ্বসনতন্ত্রের প্রধান অঙ্গ, যেহেতু কাজেই এটার কাজই হচ্ছে বাতাস ধারণ করে এবং অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড, এই যে বাতাস থেকে যে অক্সিজেন চলে আসে সেই অক্সিজেন আর রক্তের মধ্যে কি থাকে? যে কার্বন ডাইঅক্সাইড থাকে, এই দুইটি বিনিময়ের মাধ্যমে শ্বসনের মুখ্য ভূমিকা পালন করে থাকে। কে? ফুসফুস। বুঝতে পেরেছ? তাহলে ফুসফুসের কাজ হচ্ছে গ্যাস বিনিময়ে প্রধান মুখ্য ভূমিকা পালন করে। তো মোটামুটি এই হচ্ছে শ্বসনতন্ত্রের বিভিন্ন প্রধান অংশগুলি। এরপর যে আমরা বলছিলাম যে আরও কিছু অ্যাসেসরি অংশ রয়েছে, সেগুলোকে আমরা কি বলছি? এয়ার স্যাক্স, বা বাংলায় বলে এগুলোকে বায়ুথলি। তো এই যে বায়ুথলিগুলি, এগুলি আবার তাদের কোথায় কোথায় অবস্থান করছে সেটার উপর ডিপেন্ড করে, অর্থাৎ অবস্থান ভেদে এগুলার নামকরণগুলি করা হয়েছে। বেশ কয়েক ধরনের বায়ুথলি দেখা যায়, তাদের অবস্থানের উপর ভিত্তি করে এগুলার নামকরণ করা হয়েছে। দেখো বায়ুথলি তাহলে কী জিনিস? বায়ুথলি হচ্ছে যে কবুতরের যে মানে ব্রঙ্কাসের যে মিউকাস পর্দা, হ্যাঁ, ব্রঙ্কাসের যে মিউকাস পর্দা থাকে সেটি কিন্তু প্রসারিত হয়ে কি হয়? কতগুলি বায়ুথলির মতো গঠন তৈরি করে, থলি আকৃতির গঠন, এবং যেহেতু এটাতে বায়ু থাকে তাই নাম হচ্ছে বায়ুথলি। বায়ুথলিগুলি কী করে? এপিথেলীয় এক ধরনের আবরণ বা পর্দা দ্বারা আবৃত থাকে, এবং এই পর্দা দুইটির মধ্যে ভেতরটি হচ্ছে মিউকাস পর্দা এবং বাইরেটি হচ্ছে পেরিটোনিয়াম পর্দা। অর্থাৎ বায়ুথলির কি থাকে? ভিতরের অংশটা যে পর্দা সেটার নাম হচ্ছে কি বললাম আমরা? ভিতরের পর্দাটার নাম হচ্ছে মিউকাস পর্দা। কেমন? আর বাইরের যে দিকের যে পর্দাটি সেটিকে বলা হচ্ছে পেরিটোনিয়াম পর্দা। তো কবুতরের প্রধানত 4টা যুগ্ম মানে কি? জোড়া, এবং একটি অযুগ্ম বায়ুথলি রয়েছে। হ্যাঁ, 4টি যুগ্ম এবং একটি অযুগ্ম বায়ুথলি আছে, এবং এই যে যুগ্ম যে বায়ুথলিগুলি রয়েছে সেগুলি হচ্ছে উদরীয় বায়ুথলি, পশ্চাৎবক্ষীয় বায়ুথলি, অগ্রবক্ষীয় বায়ুথলি এবং গ্রীবাদেশীয় বায়ুথলি। আর অযুগ্ম যে বায়ুথলিটা রয়েছে সেটি হচ্ছে আন্তঃক্লাভিকুলার বায়ুথলি নামে পরিচিত। হ্যাঁ, আন্তঃক্লাভিকুলার, এখানে একটা অযুগ্ম একটা বায়ুথলি রয়েছে, বাকিগুলো সব কিন্তু যুগ্ম। এই পাশে একটা, এই পাশে, এই পাশে, এই পাশে, দুই পাশেই তারা অবস্থান করে থাকে। তো
তো প্রধান যুগ্ম এবং অযুগ্ম বায়ুথলি ছাড়াও কবুতরের আবার সহায়ক বায়ুথলিও কিন্তু রয়েছে। তো এই যে আন্তঃক্লাভিকুলার বায়ুথলি যেটা, সেটা থেকে জোড়া প্রবৃদ্ধি আকারে এক জোড়া সহায়ক বায়ুথলি বিকশিত হয়। এই যে সহায়ক বায়ুথলি বিকশিত হয়, এগুলো কী করে, ক্লাভিকলের বায়ুথলি এবং হিউমেরাসের বায়ুথলি নামে এদের নামকরণ বা পরিচিত এগুলো। কেমন? তাহলে আমরা দেখি যে বায়ুথলির নামগুলো কী কী রয়েছে। প্রথমে রয়েছে অ্যাবডোমিনাল এয়ার স্যাক, তারপরে রয়েছে পোস্টেরিয়র থোরাসিক এয়ার স্যাক, এরপরে রয়েছে অ্যান্টেরিয়র থোরাসিক এয়ার স্যাক। তোমরা কিন্তু এই নামগুলো অবশ্যই মুখস্থ করবে, মনে রাখার চেষ্টা করবে, কেমন, অবস্থানের উপর ডিপেন্ড করে। সার্ভাইকাল এয়ার স্যাক, আর কি রয়েছে ইন্টারক্লাভিকুলার এয়ার স্যাক, আর তার সাথে আরেক জায়গায় কী বলেছে, সহযোগী বা সহকারী অ্যাসেসরি এয়ার স্যাক। কেমন? তো এবার আসি যে প্রত্যেকটি বিষয় আমরা একটু জানি যে কোথায় এগুলি অবস্থান করছে। যে প্রথমটা আমরা কি বললাম, যে উদরীয় বা অ্যাবডোমিনাল এয়ার স্যাক। এটা কি বাংলায় কী বলছি আমরা, উদরীয় বায়ুথলি। তো এটি হচ্ছে কি বলছি, সংখ্যায় যুগ্ম, অর্থাৎ এরা একজোড়া, এবং এরা ফুসফুসের ঠিক পশ্চাৎ প্রান্ত থেকে সৃষ্টি হয় এবং অন্ত্রের ঠিক যে প্যাচ থাকে তার মধ্যে তারা অবস্থান করে। আর এদের নাম হচ্ছে বাংলায় উদরীয় বায়ুথলি। তো বামথলি থেকে আবার ডানথলিটি কিন্তু আকারে সামান্য পরিমাণে, মানে তুলনামূলকভাবে একটু বড়, এবং এই থলির অভিক্ষেপ শ্রোণীচক্র, সিনস্যাক্রামের যে পায়ের অংশটি এবং উরুর যে পেশি সেটার মধ্যে কিন্তু অবস্থান করে। কি সেটা, অ্যাবডোমিনাল এয়ার স্যাক। অ্যাবডোমিনাল এয়ার স্যাকটার অবস্থান এবং অ্যাবডোমিনাল এয়ার স্যাকের গঠনটা আমরা জানলাম। কেমন? তো এবার আসি আমরা যে আরেকটি, সেটি হচ্ছে যে উদরীয়টা গেল, এবার হচ্ছে পশ্চাৎবক্ষীয় বায়ুথলি বা পোস্টেরিয়র থোরাসিক এয়ার স্যাক। পোস্টেরিয়র থোরাসিক এয়ার স্যাক এটি হচ্ছে কবুতরের ফুসফুসের পশ্চাৎ এবং পার্শ্বদেশ, মানে দুই পার্শ্বদেশ থেকে বের হয়ে থাকে, এবং এই বায়ুথলিদ্বয় উৎপন্ন হয়ে কোথায় যায়, গহ্বরের, মানে দেহগহ্বরের যে পার্শ্বীয় প্রাচীরের সাথে অবস্থান করে। কেমন? বাম দিকের বায়ুথলিটি আবার ডান দিকের থেকে আকারে, মানে অপেক্ষাকৃতভাবে একটুখানি বড়। এরপরে রয়েছে কি, অ্যান্টেরিয়র থোরাসিক এয়ার স্যাক। অ্যান্টেরিয়র থোরাসিক এয়ার স্যাক, বাংলা এটাকে বলে অগ্রবক্ষীয় বায়ুথলি। এটা কোথায়, ফুসফুসের মধ্যভাগের যে পার্শ্ব অঞ্চল, মধ্যভাগের যে পার্শ্বীয় অঞ্চল থেকে বের হয়, এবং এরা বক্ষগহ্বরের অগ্রভাগে ফুসফুস এবং পরশুকার মধ্যবর্তী স্থানে বিস্তার লাভ করে। কেমন? এরপর রয়েছে সার্ভাইকাল এয়ার স্যাক। এগুলো হচ্ছে একজোড়া, এবং এরাও শ্বাসনালীর উভয় পাশে গ্রীবা অঞ্চল ব্যাপী এরা বিস্তার লাভ করে থাকে। হ্যাঁ, আর কি রয়েছে, গ্রীবাদেশীয় যেটা, সেটাকে আমরা বলছি সার্ভাইকাল এয়ার স্যাক। আরেকটি রয়েছে আন্তঃক্লাভিকুলার বায়ুথলি। এই যে মাঝখানে যেটি আন্তঃক্লাভিকুলার অযুগ্ম, এটা ফুসফুসের ঠিক অগ্রভাগের মধ্যবর্তী স্থানে যে একক একটা ত্রিভুজাকার বায়ুথলির মতো অংশ দেখা যায়, ত্রিভুজ দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, ত্রিভুজ, এটার নাম হচ্ছে আন্তঃক্লাভিকুলার বায়ুস্যাক, এয়ার স্যাক। হ্যাঁ, আর এটার সাথে কি যুক্ত থাকে, আনুষঙ্গিক বা সহায়ক বায়ুথলি। এটা মানে ত্রিভুজাকৃতি যে আন্তঃক্লাভিকুলার বায়ুথলি, সেটারই দুই কোণা থেকে বের হয়ে পরে হিউমেরালের যে বায়ুথলি উৎপন্ন হয়। হ্যাঁ, কোথা থেকে শুরু হয় এটা, ওই উক্ত দুই যে কোণার অংশটাই দেখো, কোণার অংশটা থেকে বের হয় এবং বের হয়ে যাই হচ্ছে ক্লাভিকুলার বায়ুথলি, এবং তার পশ্চাতের হিউমেরাল বায়ুথলিটা তৈরি হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের মোটামুটি কয়েক রকমের বায়ুথলি। বায়ুথলির কাজ কি, বায়ুথলির কাজ কী করে, কবুতরের যে উল্ক জীবনের সাথে কিন্তু বায়ুথলি ওতপ্রোতভাবে জড়িত। যেহেতু আমরা বলেছি যে এই বায়ুথলিগুলির কবুতরের মানে শ্বসনটা খুব জরুরি, খুবই অ্যাক্টিভ লাইফ লিড করতে হয়, উঠতে হয়, এবং সেই কারণেই কিন্তু কবুতরের বায়ুথলিগুলি কবুতরের জন্য অত্যন্তভাবে জড়িত, মানে মানে প্রয়োজনীয়। হ্যাঁ, যেমন নাম্বার 1 কয়েকটি কাজ তোমরা লিখে রাখতে পারো। যেমন একটা কাজ হচ্ছে যে ফুসফুসের বায়ু চলাচল, বায়ু সঞ্চয় করে রাখে। তারপরে বায়ুথলি অনেক সময় কি করে, মানে ব্লাস্টের মতো কাজ করে থাকে, অর্থাৎ দুই পাশে এমনভাবে বিন্যস্ত থাকে যে যখন কবুতর উড়ে তখন কিন্তু তারা একটা ভারসাম্য রক্ষার সময় সাহায্য করতে পারে, ভারসাম্য রক্ষা, দেহের ভারসাম্য রক্ষা করে। তারপরে বায়ুথলি দেহের তাপ নিয়ন্ত্রণ করে, যেহেতু এটার মধ্যে বায়ু থাকে। আর একটা হচ্ছে যে এরা কিন্তু যান্ত্রিক ঘর্ষণ রোধ করে, যে ভিতরে যে ইন্টারনাল অর্গানগুলো রয়েছে বায়ুথলির কারণে কিন্তু এগুলো একটার সাথে লাগতে পারে না একটার সাথে, যার ফলে ঘর্ষণ কিন্তু হয় না। কেমন? তারপরে এরা কিন্তু বাতাসে জলীয় বাষ্পটাও কিন্তু উৎপাদন করে, অর্থাৎ বায়ুথলির যে প্রাচীর দিয়ে অনেক সময় পানি বাষ্প আকারে বের হয়ে আসে, এগুলা কি করে, মানে একটা মানে কবুতরের দেহে যে একটা পানির যে একটা নিয়ন্ত্রণ থাকে, পরিমাণ, পানির পরিমাণ, সেটাকে কিছুটা নিয়ন্ত্রণ করতে সাহায্যও করে। হ্যাঁ, আর অনেক সময় এটা কিন্তু প্রতিধ্বনি, মানে একটা সাউন্ড সৃষ্টিকারী, যেটাকে বলতে পারি যে সাউন্ড সৃষ্টিকারী বা প্রতিধ্বনি সৃষ্টিকারী অঙ্গ হিসেবেও কিন্তু কাজ করে। তো যাই হোক, এই গেল শ্বসন অঙ্গের সহায়ক অংশ বায়ুথলি। এবার আমরা আসি যে শ্বসন কৌশলটা কী। হ্যাঁ, কবুতরের শ্বসন কৌশল বা মেকানিজম অফ
কী বলবো এটাকে, রেসপিরেশন, কীভাবে কবুতর শ্বসন কার্য সম্পন্ন করে। খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয় আছে এখানে, যে কবুতরের শ্বসন কিন্তু 2 বার হয়। কেমন? এটা কিন্তু অন্য কোনো প্রাণীতে ওভাবে দেখা যায় না। কেমন? যে একটা হচ্ছে কবুতর শ্বসনকালে ফুসফুসে 2 বার অক্সিজেন সমৃদ্ধ বাতাস প্রবেশের সুযোগ পায়। প্রথমবার কি? শ্বাস গ্রহণের সময়, তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে এটা, শ্বাস গ্রহণের সময় প্রথমবার বাইরে থেকে ফুসফুস অক্সিজেনে প্রবেশ করে, ফুসফুসে অক্সিজেন সমৃদ্ধ বাতাস প্রথমে প্রবেশ করে। আবার দ্বিতীয়বার নিঃশ্বাসের পরপরই বায়ুথলি থেকে যে অক্সিজেন সমৃদ্ধ বাতাস সেটিও ফুসফুসে প্রবেশ করে। অর্থাৎ একবার বাইরে থেকে বাতাস প্রবেশ করে আর একবার বায়ুথলি থেকে বাতাস ফুসফুসে প্রবেশ করে। এই দুইটাই কিন্তু অক্সিজেন সমৃদ্ধ বাতাস। তো পাখির শ্বসনের যে এই ধরনের একটা অনন্য বৈশিষ্ট্য, এটার নাম হচ্ছে দ্বৈত শ্বসন। তাহলে দ্বৈত শ্বসন কোথায় দেখা যায়? পাখিতে এই বিশেষ ধরনের দ্বৈত শ্বসনটি দেখা যায়। আর যে কৌশল যেটা, সেটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে শ্বাস গ্রহণ আর একটা হচ্ছে শ্বাস ত্যাগ। এই দুইটি মানে ইয়ার মাধ্যমে, মেকানিজমের মাধ্যমে কবুতরের শ্বসন কৌশল সম্পন্ন হয়ে থাকে। শ্বাস গ্রহণ মানে বাতাস যখন প্রবেশ করে সেটাকে বলে ইন্সপিরেশন, আর যখন শ্বাস ত্যাগ করে বাতাস যখন শরীর থেকে বের হয়ে যায় বায়ুথলি থেকে বা এই যে তোমার ফুসফুস থেকে, সেটাকে বলা হয় এক্সপিরেশন। কেমন? তো কী হয়? শ্বাস গ্রহণের সময় বক্ষ অঞ্চলের পেশি সংকোচনে যখন পশুকাগুলি বা যে পেশিগুলি পাশের দিকে সরে যায়, তখন যে স্টারনামটা সম্মুখ দিকে বা মানে অঙ্কীয় দিকে সরে আসে এবং বক্ষ গহ্বরের যে আয়তনটা সেটি কিন্তু বেড়ে যায় এবং বাতু মানে ফলশ্রুতিতে বায়ু ওই থলির ভিতরে প্রবেশ করে এবং মানে একটা চাপ, বায়ুর একটা চাপ হ্রাস পায়, যার জন্য কি হয়? বাইরে থেকে বাতাস ফুসফুস এবং বায়ুথলির মধ্যে প্রবেশ করে, ফুসফুসেও প্রবেশ করে এবং বায়ুথলির মধ্যেও প্রবেশ করে। এই ধরনের ঘটনাকে বলা হয় শ্বাস গ্রহণ। অর্থাৎ যখন বাইরে থেকে বাতাস শরীরের ভিতরে প্রবেশ করে তাকে বলা হচ্ছে শ্বাস গ্রহণ। আবার যখন শ্বাসত্যাগ, কি শ্বাসত্যাগ হচ্ছে যখন শ্বাসত্যাগের সময় পশুকা এবং স্টারনাম আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, যার ফলে কী হয়? বক্ষ গহ্বরের আয়তনটা কিন্তু কমে যায়, অর্থাৎ ব্যাস কমে যায় এবং এর ফলে বায়ুথলির উপর একটা চাপ পড়ে এবং বাতাস বায়ুথলি থেকে কোথায় যায়? ফুসফুসে, এবং মানে বাতাস তখন বায়ুথলি থেকে ফুসফুসে প্রবেশ করে। কেমন? ওই চাপে। এবং এভাবে কবুতরসহ অন্যান্য পাখির ফুসফুস কিন্তু সবসময় অক্সিজেন সমৃদ্ধ বাতাসে পূর্ণ থাকে। যেহেতু কবুতরের ফুসফুস সর্বদাই অক্সিজেন সমৃদ্ধ বাতাসের সরবরাহ পায়, সেই কারণেই কিন্তু এই শক্তিটা যে আমরা বলছিলাম উড়ার জন্য কবুতরের খুব বা পাখির খুব মানে বেশি শক্তির প্রয়োজন হয়, এই শক্তিটাও এই জন্য তার মানে সরবরাহ থাকে। যেমন অক্সিজেন সমৃদ্ধ বাতাস যত থাকবে কবুতরের শক্তিও কিন্তু তত থাকবে। তো মোটামুটি এই হচ্ছে বায়ু গ্রহণের কৌশল। বাতাস ভিতরে প্রবেশ করে এবং শ্বাসত্যাগের সময় যখন এগুলি সংকুচিত হয়, হৃদগুলি কমে যায়, তখন ভিতর থেকে বাতাসটা একদম আবার মানে ট্রাকিয়া হয়ে, ব্রঙ্কাস হয়ে, ট্রাকিয়া হয়ে একদম দেহের বাইরে চলে যায়। এভাবেই তাদের শ্বাস গ্রহণ এবং শ্বাসত্যাগের মাধ্যমে তাদের শ্বসন কৌশল বা মেকানিজম অফ রেসপিরেশন সম্পন্ন হয়ে থাকে। তা যা হোক, তোমরা এই একটু ভালোভাবে এটা পড়ার চেষ্টা করবে, ছবি এঁকে বিভিন্ন অংশগুলির লেভেলিং করবে বা চিহ্নিত করবে এবং এগুলির অবস্থান, গঠন এবং কাজটি ভালোভাবে পড়ার চেষ্টা করবে। কেমন? তো নেক্সট ক্লাসে আমরা নিশ্চয়ই আরেকটি মানে কবুতরের বিশেষ প্রয়োজনীয় একটি ইন্টারনাল অর্গান বা যে কোনো কিছু নিয়ে আমরা আলোচনা করব নিশ্চয়ই। সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাস্থ্য রক্ষা নিয়মাবিধি মেনে চলবে আর অত্যন্ত সচেতনতার সাথে থাকবে। তা থ্যাংক ইউ ফর ওয়াচিং। নেক্সট ক্লাস ইনশাল্লাহ আমাদের আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।